আজকে ঠান্ডা অনেক বেশি, হাতটা একদম শক্ত আসতেছে। এই তো দাদা, দাদাই দেখতে কোনটি তো আমি কি বললাম, দাদাই তো। Okay. And you can take a shortcut from over there. Today's Martin's Road is open today? Martin's Road should be open, yeah. Saturday is open. Okay. The Sunday's closed? Yeah, Sundays are closed, but the Asian shops are open. Oh, okay. So you can go. Okay. So you are going to home? Yeah. Okay, see you later. So next time I will show you the shortcut. You don't have to go around. There is a shortcut down there. Okay. So See you, Dada. Yeah, see you.
এইটাই রে ভাই নে সাপ আসলে তুমি দৌড় দিবা আর কি আমি তো সাপের সাথে নাগিন ড্যান্স দিব না আজকে বেশি শীত হ্যান্ড গ্লাভস আনা উচিত ছিল তোমার ইচ্ছা ওটা পার্ক নাকি ঠান্ডায় আমার হাত একদম জড়িয়ে দিছে আজকে 3 ডিগ্রি সিরিয়াসলি তোমার 1 ডিগ্রি জঙ্গলের মধ্যে বাসা করে কেন না এই সাইডে তো সব বাসা এটা তো জাস্ট মিডল একটা পার্ক জঙ্গল ইয়া তো সাহস এদের পার্কে আসে দেখে আসি আসারে দিল আইডিয়া তো ছিল স্লিপ টিপ খেয়ে দেয়া গেলে যদি বাঁচিতে পারবি না হাঁটা শুরু করো এত কান্নাকাটি গেল আরে পার্ক আছে সামনে ওই যে দেখো কত সুন্দর পার্ক এটা পার্ক সিরিয়াসলি হ্যাঁ এটা ওই দিক দিয়ে হয়ে আসছে বের হওয়ার নাকি এত ডালো কেন কাদা যেন যেন পড়ে যাবা এই গাড়ির সামনে দাঁড়াও পোজদার সুন্দর মতো টাইটেল দিব আজকে হোয়াট এ নিউ কার
কি হইছে? গাড়ি গাড়ি সেটারে ভিডিও করে এই কি কাজ